শেষমেশ আশঙ্কাই হলো সত্যি, নির্দিষ্ট সময় মতো নির্দিষ্ট দিন মতো খেলা হলো না আইপিএল 2023-এর ফাইনাল ম্যাচ। হ্যাঁ বস, নির্দিষ্ট সময় মতো নির্দিষ্ট দিন মতো আইপিএল 2023-এর ফাইনাল ম্যাচ যেটা খেলা হওয়ার কথা ছিল চেন্নাই এবং গুজরাট টাইটন্সের মধ্যে, সেটা খেলা না হলে কি হবে, সমস্ত ক্রিকেট ফ্যান, সমস্ত চেন্নাই সুপার কিংস এবং গুজরাট টাইটন্সের ফ্যানদের গুড নিউজ দিয়ে আর মাত্র কিছুক্ষণ বাদেই শুরু হতে চলেছে এই আইপিএল 2023-এর সেই হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ। হ্যাঁ বস, আজকের এই ভিডিওতে আমরা ফটাফটভাবে দেখে নিব গতকাল বৃষ্টির কারণে বন্ধ হয়ে যাওয়া এই ম্যাচটি ঠিক কখন, আজ কোন সময় থেকে কোন নির্দিষ্ট নিয়মে, নতুন ওভার অনুযায়ী খেলা হতে চলেছে, ওয়েদার রিপোর্ট কী আছে, এবং আজকের ম্যাচেও যদি বৃষ্টি হয় এবং কত ওভারের তা খেলা হবে, এবং একেবারে যদি খেলা না হয় কোন টিম ম্যাচ জিতবে, তার সব ডিটেলস। তাই প্লিজ দেখো পুরো ভিডিও। ক্রিকেটের একজন বড় ফ্যান হলে ও আজকের এই গুজরাট বনাম চেন্নাইয়ের ম্যাচটি দেখার জন্য এক্সাইটেড থাকলে ভিডিওটিকে করো লাইক, আরও ভিডিওর জন্য এক্ষুনি করে দাও ক্রিকেট ইন বেঙ্গলি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আইপিএল 2023-এর ফাইনাল ম্যাচ যেটা খেলা হওয়ার কথা ছিল গুজরাট টাইটন্স এবং চেন্নাই সুপার কিংসের মধ্যে 28শে মে ভারতীয় সময় ঠিক সন্ধ্যা 7:30 থেকে গুজরাটের নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে। কিন্তু সেই স্টেডিয়ামে প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এবং সেই বৃষ্টি প্রায় 12টা ছাড়িয়ে চলতে থাকে, আর যে কারণের জন্য ওভার কমিয়ে ম্যাচ খেলা তো দূরের কথা, টসই পর্যন্ত খেলা সম্ভব হয়নি। কিন্তু গুড নিউজ এটাই যে আইপিএল পর্ষদ এই গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য একটা রিজার্ভ ডে রেখেছিল, অর্থাৎ সেই ম্যাচটা গত 28শে মে না হলে কি হবে, আজকে অর্থাৎ 29শে মে ভারতীয় সময় ঠিক সন্ধ্যা 7:30 থেকে আবারও কিন্তু এই ম্যাচটা সেই একই স্টেডিয়ামে অর্থাৎ গুজরাটের নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ বস, ওয়েদার রিপোর্টের কথা বলে রাখি, আজও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টির সম্ভাবনা ম্যাচ টাইমিংয়ে নয়, বরং 10:45 থেকে 12টা পর্যন্ত চলতে পারে বলে এমন একটা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কিন্তু যেহেতু এই বৃষ্টির সম্ভাবনা প্রায় 10:45-এর দিকে রয়েছে, অর্থাৎ সেই সময় প্রায় ম্যাচের অধিকাংশ ম্যাচই খেলা হয়ে যাবে, অধিকাংশ ওভারই খেলা হয়ে যাবে, তাই এই ম্যাচে এই বৃষ্টি সেরকম একটা প্রভাব ফেলবে না, যা আইপিএল ফ্যানদের জন্য দারুণ একটা সুখবর। আর যদি বা ম্যাচ শুরুর আগে বৃষ্টি হয় এবং এই ম্যাচকে 9:30-টার পরে শুরু করা যায়, তাহলে কিন্তু পূর্ণ ওভারে ম্যাচ হবে, আর 9:30-টার পরে এই ম্যাচ শুরু হলে 5 ওভার করে কমতে থাকবে। তো সে যাই হোক, গুড নিউজ এটাই যে আজকের ম্যাচটা পূর্ণ ওভারের ম্যাচই খেলা হবে, যেটা শুরু হয়ে যাচ্ছে আর মাত্র কিছু সময়ের ব্যবধানে ভারতীয় সময় ঠিক সন্ধ্যা 7:30 থেকে 29শে মে। এবং যদি বা আজকের ম্যাচটি ভেস্তে যায় এবং একটা মাত্র বলও খেলা না হয়, তাহলে কিন্তু আজকের ম্যাচে অর্থাৎ আইপিএল 2023-এর চ্যাম্পিয়ন রূপে চিহ্নিত হয়ে যাবে গুজরাট টাইটন্স টিম। হ্যাঁ বস, যেহেতু আইপিএল 2023-এর নিয়ম অনুযায়ী পয়েন্ট টেবিলসের শীর্ষে ছিল গুজরাট টাইটন্স, তাই ম্যাচ না খেলেই গুজরাট টাইটন্স চ্যাম্পিয়ন হয়ে যাবে দ্বিতীয়বারের জন্য। তো তোমার মতে কি ক্রিকেটের এইরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য ছাদযুক্ত বৃষ্টি নিরোধক স্টেডিয়াম বানানো উচিত, তা তুমি কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করো লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি আরও ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব। ধন্যবাদ।